চিকেন স্যুপ বানানোর জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ কলি, গাজর, রসুন আর হচ্ছে এটা কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে পেঁয়াজ কুচি। আমি এগুলো কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। থালা সুতোটাই থালা ধরেই নাও। গরম আছে, ফু দিয়ে খাও। কেমন না বললাম, কেমন হয়েছে বলো? দারুণ। সত্যি সত্যি বলো, ফার্স্ট টাইম করেছি, কেমন হয়েছে? ঘন